আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো ওভেনের ঝামেলা ছাড়াই তেলে ভেজে দারুণ মজার চিকেন পেটিসের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর দেরি না করে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই পেটিস তৈরি করার জন্য একটা খামির তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাপে ময়দা, আধা চা চামচ নিলাম লবণ, 1 টেবিল চামচের মতো নিলাম চিনি। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটাকেও খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে তেল ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করতে হবে। আর খামিরটা খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। আমরা রুটি বা পরোটা খাওয়ার জন্য যেভাবে খামির তৈরি করি ঠিক সেরকমভাবেই খামিরটাকে তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু খামিরটা তৈরি করা হয়ে গেছে। এবার খামিরটাকে রেস্টে রেখে দেবো কমপক্ষে 20 মিনিটের মতো। আর এই ফাঁকে চিকেনটাকে প্রিপেয়ার করে নিব। আমি এখানে একটা মুরগির ব্রেস্টের অংশ নিয়ে নিয়েছি আর এটাকে কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করতে পারে। এখানে নিয়ে নিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর সাথে নিয়েছি 1/4 চা চামচ লবণ। সেই সাথে দিলাম 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর দিলাম 1 টেবিল চামচ টক দই। এবার মশলার সাথে খুব ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে ঘষে ঘষে মাখাতে হবে। আর মুরগির যে কাটা অংশগুলো ছিল সেই অংশের মাঝেও এভাবে করে হাতের সাহায্যে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর চিকেনটাকে মশলা দিয়ে মাখানো হয়ে গেলে এই চিকেনটাকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1/3 কাপ রান্নার রেগুলার তেল আর এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ ময়দা। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল আর ময়দার মিশ্রণটা আমি আরও একটু ঘন করতে চাচ্ছি, তাই আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর তেল আর ময়দার এই মিশ্রণটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু তেল আর ময়দার মিশ্রণটা রেডি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1/4 কাপ রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছিলাম আর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনের 2টা সাইডই হালকা লালচে করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু চিকেন থেকে সম্পূর্ণ পানিটা বের হয়ে যাবে আর চিকেনের যে একটা জুসিনেস সেটা চলে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার সেই একই প্যানের মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী দিলাম কাঁচামরিচ কুচি, 1/4 চা চামচ লবণ দিলাম আর সেই সাথে 1 চা চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন নরম করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে চিকেন দিয়ে দিতে হবে। আমি চিকেনটাকে প্রথমে ঠান্ডা করে তারপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার 3-4 মিনিটের মতো হাই হিটে ভুনে নিতে হবে। আর 2-3 মিনিট এভাবে ভুনে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আর টমেটো কেচাপ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এই পুরটাকে আরও 2-1 মিনিটের মতো চুলার হাই হিটে ভেজে নিলেই পেটিসের জন্য পুরটা একদম রেডি হয়ে যাবে। এবার এই পুরটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমরা আগে থেকে যে খামিটা তৈরি করে রেখেছিলাম সেই খামিটা দিয়ে একটা 4 কোনা করে বড় সাইজের রুটি বেলে নিতে হবে। আর রুটিটাকে বেলে নেওয়ার সুবিধার্থে কাউন্টার টেবিলের উপর সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা বেলুনের সাহায্যে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমরা সাধারণত রুটি যেভাবে বেলে থাকি ঠিক সেরকম করেই আমি লম্বাটে করে একটা রুটি বেলে নিয়েছি আর এরকম লম্বাটে করেই রুটিটাকে বেলে নিতে হবে। এবার আমরা আগে থেকে যে তেল আর ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা রুটির মাঝ বরাবর দিয়ে হাতের সাহায্যে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিতে হবে। আর ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে রুটির একটা সাইড থেকে কেটে নিব। প্রথম টুকরাটাকে আমি ছোট করে কাটছি, তারপরের যে টুকরাটা করব সেটা প্রথম টুকরার থেকে একটু বড় হবে। এভাবে করে পর্যায়ক্রমে প্রতিটা টুকরাই একটু একটু করে বড় হতে থাকবে। এবার সর্বশেষ যে টুকরাটা আছে সেই টুকরাটাকে প্রথমে ফোল্ড করে নিচ্ছি, তারপর প্রথম টুকরার সাথে ফোল্ড করে নিচ্ছি। আর এভাবে করে পর্যায়ক্রমে ছোট থেকে বড় পর্যন্ত ফোল্ড করে নিতে হবে। আর আমি কাজটা কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে আমরা রুটিটাকে এভাবে করে ফোল্ড করে নিলাম, এই ফোল্ড করে নেওয়ার কারণে আমরা যখন পেটিসগুলোকে তেলে ভাজবো তখন এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। এবার এই রুটিটাকে চেপে চেপে সমান করে দিচ্ছি, তারপর এটা দিয়ে আবার একটা 4 কোনা করে রুটি বেলে নিতে হবে।
আর এই রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। আমরা সাধারণত পরোটা খাওয়ার জন্য যেভাবে মোটা করে রুটি বেলে থাকি ঠিক সেরকম করে এই রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলোকে আমি কেটে নিচ্ছি, এতে করে রুটিটা চারদিক থেকে সমান হবে। তারপর মাঝ বরাবর দিয়ে একটা টুকরা করে নিচ্ছি। এবার আপনি যতটা পেটিস তৈরি করতে চান ঠিক সেই অনুযায়ী কেটে নেবেন। আমি মোট 6টা পেটিস তৈরি করব, তাই আমি এটাকে 6 ভাগে ভাগ করে নিলাম। এবার এখান থেকে একটা টুকরা নিয়ে নিলাম, সেই টুকরাটা দিয়ে পেটিস তৈরি করে নিব। তার জন্য এর মধ্যে প্রথমে আমি পুরটা দিয়ে দিলাম, তারপর চারি সাইডে আমি ময়দার মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ ময়দা আর পানি মিলিয়ে একটা আঠার মতো তৈরি করে নিয়েছি। আর এই মিশ্রণটা দেওয়ার কারণে পেটিসগুলো তেলে ভাজার সময় খুলে যাবে না। আর পেটিসের সাইডের অংশগুলোকে একটু চেপে চেপে আটকে দিতে হবে, তা না হলে দেখা যাবে তেলে ভাজার সময় পেটিসের সাইডের অংশগুলো খুলে গিয়ে পুরটা বাইরে বের হয়ে যাবে। এবার ছুরির সাহায্যে আমি এই বাড়তি অংশটুকু কেটে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটা পেটিস। একইভাবে করে সবগুলো পেটিস তৈরি করে নেওয়া হয়ে গেলে এগুলোকে ভাজতে চলে যাব। পেটিসগুলোকে ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর এবার একে একে পেটিসগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে তেলটা খুব বেশি গরম করার প্রয়োজন নেই, মিডিয়াম হিটে গরম করলেই চলবে। এবার এই পেটিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেটিসগুলোর মধ্যে সুন্দর একটা লালচে বাদামি রং চলে আসে। কোনোভাবেই চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়ে পেটিসগুলোকে ভাজতে যাবেন না, এতে করে পেটিসের উপর অংশ লালচে হলেও ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এই পেটিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে করে দেখবেন বাইরের অংশ অনেকটা সুন্দর রং আসবে, আর সেই সাথে ভিতরের অংশগুলো সেদ্ধ হবে, আর পেটিসগুলো অনেকটা ক্রিস্পি হবে। আর এই ক্রিস্পিনেসও অনেকক্ষণ পর্যন্ত বজায় থাকবে। এর মধ্যে কিন্তু পেটিসগুলোর মধ্যে সুন্দর একটা লালচে বাদামি রং চলে এসেছে। আর এই এক ব্যাচ পেটিস ভেজে নিতে আমার 9 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। এবার পেটিসগুলোকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। একটা পেটিস আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর বাইরের অংশটা কতটা ক্রিস্পি হয়েছে, আর সেই সাথে ভেতরের লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এটা খেতে যে কতটা টেস্টি ছিল সেটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। আশা করছি আজকের এই সহজ পেটিসের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আজকে আমি এখানেই বিদায় দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।